টানা বৃষ্টির কারণে ভারতের ২৩টি রাজ্যে সতর্কতা জারি করা হয়েছে। বন্যায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে ৩৭ জন। পাশের দেশ পাকিস্তানেও বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এখন পর্যন্ত মারা গেছে ৮৬ জন। ভারী বৃষ্টি অব্যাহত থাকায় ভারতের ২৩টি রাজ্যে সতর্কতা জারি করা হয়েছে। উত্তরাখণ্ডে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। বৃষ্টি অব্যাহত থাকায় সব নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। হাতনিকুণ্ড ব্যারেজ থেকে হরিয়ানা সরকার অধিক পরিমাণ পানি ছেড়ে দেয়। দিল্লিতে যমুনা নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে বইছে। পরিস্থিতি পর্যবেক্ষণে দিল্লিতে ১৬টি কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। সবচেয়ে বেশি খারাপ অবস্থা হিমাচল প্রদেশের। প্রশাসন জানিয়েছে বন্যায় এরই মধ্যে প্রায় ৩০০ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। রাজ্যটির অন্তত ৩৯ জায়গায় ভূমিধসের ঘটনা ঘটেছে। এছাড়াও ভারী বৃষ্টিতে রাজস্থান, পাঞ্জাব এবং হরিয়ানার বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ত্রাণ ও উদ্ধার কাজ করছে সেনাবাহিনী এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী। একই অবস্থা পার্শ্ববর্তী দেশ পাকিস্তানে। টানা বর্ষণে তলিয়ে গেছে খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানের অনেক এলাকা। পাঞ্জাবের কিছু কিছু স্থানে স্কুল বন্ধ রয়েছে। একাধিক রাজ্যে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। লুৎফা ফাউজিয়া, দীপ্ত বার্তাকক্ষ। টানা বৃষ্টির কারণে ভারতের ২৩টি রাজ্যে সতর্কতা জারি করা হয়েছে। বন্যায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে ৩৭ জন। পাশের দেশ পাকিস্তানেও বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এখন পর্যন্ত মারা গেছে ৮৬ জন। ভারী বৃষ্টি অব্যাহত থাকায় ভারতের ২৩টি রাজ্যে সতর্কতা জারি করা হয়েছে। উত্তরাখণ্ডে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। বৃষ্টি অব্যাহত থাকায় সব নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। হাতনিকুণ্ড ব্যারেজ থেকে হরিয়ানা সরকার অধিক পরিমাণ পানি ছেড়ে দেয়। দিল্লিতে যমুনা নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে বইছে। পরিস্থিতি পর্যবেক্ষণে দিল্লিতে ১৬টি কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। সবচেয়ে বেশি খারাপ অবস্থা হিমাচল প্রদেশের। প্রশাসন জানিয়েছে বন্যায় এরই মধ্যে প্রায় ৩০০ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। রাজ্যটির অন্তত ৩৯ জায়গায় ভূমিধসের ঘটনা ঘটেছে। এছাড়াও ভারী বৃষ্টিতে রাজস্থান, পাঞ্জাব এবং হরিয়ানার বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ত্রাণ ও উদ্ধার কাজ করছে সেনাবাহিনী এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী। একই অবস্থা পার্শ্ববর্তী দেশ পাকিস্তানে। টানা বর্ষণে তলিয়ে গেছে খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানের অনেক এলাকা। পাঞ্জাবের কিছু কিছু স্থানে স্কুল বন্ধ রয়েছে। একাধিক রাজ্যে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। লুৎফা ফাউজিয়া, দীপ্ত বার্তাকক্ষ। টানা বৃষ্টির কারণে ভারতের ২৩টি রাজ্যে সতর্কতা জারি করা হয়েছে। বন্যায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে ৩৭ জন। পাশের দেশ পাকিস্তানেও বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এখন পর্যন্ত মারা গেছে ৮৬ জন। ভারী বৃষ্টি অব্যাহত থাকায় ভারতের ২৩টি রাজ্যে সতর্কতা জারি করা হয়েছে। উত্তরাখণ্ডে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। বৃষ্টি অব্যাহত থাকায় সব নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। হাতনিকুণ্ড ব্যারেজ থেকে হরিয়ানা সরকার অধিক পরিমাণ পানি ছেড়ে দেয়। দিল্লিতে যমুনা নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে বইছে। পরিস্থিতি পর্যবেক্ষণে দিল্লিতে ১৬টি কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। সবচেয়ে বেশি খারাপ অবস্থা হিমাচল প্রদেশের। প্রশাসন জানিয়েছে বন্যায় এরই মধ্যে প্রায় ৩০০ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। রাজ্যটির অন্তত ৩৯ জায়গায় ভূমিধসের ঘটনা ঘটেছে। এছাড়াও ভারী বৃষ্টিতে রাজস্থান, পাঞ্জাব এবং হরিয়ানার বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ত্রাণ ও উদ্ধার কাজ করছে সেনাবাহিনী এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী। একই অবস্থা পার্শ্ববর্তী দেশ পাকিস্তানে। টানা বর্ষণে তলিয়ে গেছে খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানের অনেক এলাকা। পাঞ্জাবের কিছু কিছু স্থানে স্কুল বন্ধ রয়েছে। একাধিক রাজ্যে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। লুৎফা ফাউজিয়া, দীপ্ত বার্তাকক্ষ।